তোমরা যারা আমার লাস্ট ভিডিওটা দেখেছো, হেলমেট মাইকের সাউন্ড অত্যন্ত বিচ্ছিরি হয়েছে। মানে কিছু কিছু জায়গাতে তো মোটোভ্লগ মাইকের সাউন্ড এতই খারাপ যে সেটা ইউজই করা যায় না। তো নেক্সট টাইম থেকে মোটোভ্লগ বা হেলমেট মাইকের সাউন্ড যাতে ভালো হয় তার জন্য আমি কিছু কাজ করেছি। মানে বেসিক্যালি একটা জিনিসের অর্ডার করেছি, সেটা হলো ডেডিক্যাট। মানে যেটা যে উইন্ড নয়েজ হয় সেই উইন্ড নয়েজকে অনেকটাই টেস্ট করে, যার জন্য যেটা আমি হেলমেটে লাগিয়েও নিয়েছি। খাতাও নিয়েছি, জানি না দেখতে পাওয়া যাচ্ছে কি না, একটু অন্ধকার হলেও বুঝে নিতে হবে। তো এইটা হচ্ছে সেই ডেডিক্যাটটা যেটা আমি লাগিয়েছি, যেটা উইন্ড নয়েজকে সাবটেস্ট করার কথা। এবার এটা উইন্ড নয়েজ সাবটেস্ট করতে পারছে কি পারছে না সেটা একটা টেস্ট করে দেখা যাক। এটা হচ্ছে আমার টেক 2। কেউ চিন্তা করতে পারো, আমি সারা রাস্তা রেকর্ড করে ফেললাম, সুন্দর ফুটবলের মতো কমেন্ট্রি করে রেকর্ড করলাম, কিন্তু মাইকে সুইচ অন করতেই ভুলে গেছি। যাই হোক, কী করা যায়, আবার ট্রাই করছি। 70 অ্যান্ড অ্যাবভ স্পিডের জন্য আমার দরকার স্টেট হাইওয়ে আর ন্যাশনাল হাইওয়ে, কারণ ওই গ্রামের রাস্তায় বা ওই লোকালিটির মধ্যে আমি ওই স্পিডে চালাতে আমার ভয় লাগে। আমি এখন এসে গেছি স্টেট হাইওয়েতে। এখন আমার স্পিড 40 কিলোমিটার পার আওয়ার। সামনে একটা লরি আসছে। এখন আমার স্পিড 50 কিলোমিটার পার আওয়ার। আমি তো ভালো রকমই উইন্ড বুঝতে পারছি, মানে আমার মুখেতে, হেলমেটেতে, জামাতে রীতিমতো উইন্ড লাগছে, ফ্যাট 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 করে চলছে। টেস্ট করে যেটা বুঝলাম, শুধু ডেডিক্যাট লাগিয়ে উইন্ড নয়েজ সাবটেস্ট করা কিছুতেই সম্ভব হচ্ছে না এখনও যাকে তাই আমি ঠিক করেছি এবার হেলমেটটাতে একটা চিন কার্টুন লাগাবো। মানে এইখানে যে কার্টুনটা থাকে, কারণ আমার যে হেলমেটটা, এই যে হেলমেটটা, এটা হচ্ছে একটা বাজির হেলমেট, এতে কোনো চিন কার্টুন আসে না। তাই আমি এটাতে এবার একটা চিন কার্টুন লাগিয়েছি, এখানে দেখতেই পাচ্ছ। তো এই চিন কার্টুন লাগিয়ে আর মাইকের মানে ডেডিক্যাটের জায়গাটা যেখানে, মানে আগেও ডেডিক্যাট যেখানে লাগানো ছিল এখন ডেডিক্যাট সেখানেই লাগানো আছে। তো এবার দেখা যায় শুধু ডেডিক্যাট, এবার ডেডিক্যাটের ভেতরে নর্মাল রেগুলার মাইকে যে স্পঞ্জের যেটা থাকে, স্পঞ্জের যে উইন্ড ফিল্টার থাকে, সেই স্পঞ্জের উইন্ড ফিল্টারের ওপরেই এই ডেডিক্যাটটা লাগিয়ে রেখেছি। এবার দেখা যাক এতে সাউন্ডটা কীরকম আসে। আগের দিনে শুধু ডেড কার্ড লাগিয়ে আমি ভাবলাম যে আমার প্রবলেমটা সলভ হয়ে যাবে, মানে অডিও প্রবলেমটা, কিন্তু আনফর্চুনেটলি অডিও প্রবলেম আমার সলভ হয়নি। বেসিক্যালি বলতে গেলে 45 বা 50 মানে 50 কিলোমিটার পার আওয়ারের উপরে যখনই স্পিডে যাচ্ছি, এত পরিমাণে উইন্ড নয়েজ আসছে যে আমার ভয়েসটা পুরোপুরি কখনো কখনো তো বন্ধই হয়ে যাচ্ছে। এখানে পুলিশের চেকিং চলছে। তো এখন বিভিন্ন স্পিডে অ্যাজ ইউজুয়াল দেখব। আমি একটা জিনিস তো শিওর বুঝতে পারলাম যে 100% উইন্ড ব্লাস্ট আটকানোর বা উইন্ডের আওয়াজকে আটকানোর কোনো উপায় নেই। একটা সার্টেন স্পিড লিমিট পর্যন্তই সেটা করা যায়। তো আমার টার্গেট হচ্ছে 70 কিলোমিটার পার আওয়ারের স্পিডের যদি আমি বাইকটাকে চালিয়েও যে উইন্ড ব্লাস্টটাকে যদি আমি আটকাতে পারি বা উইন্ড নয়েজটাকে যদি আটকাতে পারি, তাহলে খুবই ভালো হয়। এখন স্পিড হচ্ছে আমার 20 কিলোমিটার পার আওয়ার। আমি এখন 20 কিলোমিটার পার আওয়ারে যাচ্ছি। এখন আমার স্পিড 30 কিলোমিটার পার আওয়ার, আর এখন আমার স্পিড হচ্ছে 40 কিলোমিটার পার আওয়ার। আশা করি এবারে উইন্ড চিন কার্টুনটা ঠিকঠাক কাজ করছে, মানে আমার সাউন্ডটা ইউজেবল। তো 50 কিলোমিটার পার আওয়ার এখন আমার স্পিড। পিছনে গাড়ি আসছে, সামনেটা কি ওয়াল সার্ভিস জানি না, ও মেবি অ্যাম্বুলেন্স, না অ্যাম্বুলেন্স তোরা না, কি জানি না ওটা কিসের গাড়ি। এখন আমার স্পিড 60 কিলোমিটার পার আওয়ার। 60 কিলোমিটার পার আওয়ারে উইন্ড ব্লাস্ট কীরকম আটকাচ্ছে আমি জানি না, কারণ হেলমেটের ভিতরে আমি যথেষ্ট হাওয়ার আওয়াজ পাচ্ছি। স্পঞ্জের উইন্ড ফিল্টার, তার উপর ডেডিক্যাট লাগিয়ে আগের থেকে সাউন্ড কোয়ালিটি ফার বেটার হয়েছে। এখন 40 কিলোমিটার পার আওয়ার স্পিডেতে তো সাউন্ড ইউজেবল, আর 50টা মোটামুটি নেওয়া যায়, বাট তার উপরে গেলে সেই সেম প্রবলেম। এখনও পর্যন্ত মানে ঠিকঠাকভাবে উইন্ড ব্লাস্ট বা উইন্ড নয়েজটাকে ক্যান্সেল করা যাচ্ছে না। আমি ট্রাই করতে থাকবো কী হয়, কারণ যেহেতু আমাদের অ্যাভারেজ স্পিড থাকে অ্যাপ্রক্স 60 to 70, অ্যাটলিস্ট আমার তাই থাকে। তো আমি চাই মোটামুটি 65 to 70 এই স্পিডেতেও যাতে আমি মানে আমার সাউন্ড যাতে ঠিকঠাক ক্লিয়ার আসে, সেইটা আমার টার্গেট। তো এক্ষেত্রে আমার একটা কথা মনে হচ্ছে হঠাৎ করে, আগেই সেম হেলমেট পরে যখন আমি ডিউক চালাতাম, মানে ডিউক 250,
ওইটা যখন চালাতাম না 100 আপ স্পিডে গেলেও একটা সাউন্ড তো আসতো, সাউন্ড মানে হাওয়ার, সেটা শোঁ করে আওয়াজ আসতো। এরকম এখন আমি হিমালয়ান চালাচ্ছি, এতে কীরকম একটা আছে 60-র ওপরে গেলেই ভার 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 এরকম, মানে কান পুরো বদ্ধ হয়ে যাচ্ছে, মানে নিজের কথা নিজেই শুনতে পাচ্ছি না, বাইকের ইঞ্জিনের সাউন্ড তো শোনাই যায় না। তো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে হিমালয়ানের সামনের যে উইন্ডশিল্ডটা আছে না, সেইটা এমনভাবেই রাখা আছে যে সেই উইন্ডশিল্ডটা শেষ হচ্ছে আর আমার এইখান থেকে শুরু, মানে উইন্ডশিল্ডটা আমার এইখানে শেষ হচ্ছে, যার ফলে সমস্ত হাওয়াটা ডিফ্লেক্ট করে আমার মুখে লাগছে। মেবি সেইটার একটা কারণ হতে পারে। তাই আমার যে পুরোনো বাইকটা আছে না ইয়ামাহার কমিউটার বাইক, তো সেইটাতে আজকে আমি এবার টেস্ট করে দেখব এই সেম হেলমেট সেট আপে। কারণ সেইটাতে যদি সাউন্ড ঠিকঠাক থাকে তাহলে আমি বুঝবো ওটা বাইকের ওই উইন্ড ডিফ্লেক্টরের জন্যই প্রবলেমটা হচ্ছে। এখন তোমাদের অনেকের মনে হতেই পারে এ কোন গাড়ি নিয়ে বেরিয়েছে, কি নতুন মোটোব্লগ করার জন্য এই গাড়িটা নিল? তো না, সেরকম কিছুই না। আমি মোটোব্লগ তো নয়, উপরন্ত বলতে গেলে হেলমেটের মাইক টেস্টের জন্যই বেরিয়েছি। কারণ আমার ভালো মনে আছে, আগে আমি যখন কেটিএম চালাতাম না, তখন আমি 100+ স্পিডে গেলেও ওই হেলমেটের ভিতরে উইন্ড নয়েজ একটা শুধু জাস্ট শোঁ আওয়াজ আসতো, ভর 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 সাউন্ডটা আসতো না। তুমি সেটাই টেস্ট করতে বেরিয়েছি, কারণ এখন হিমালয়ানে এইটা অনেক উঁচু, তো সেইটা কী হয় পুরোপুরি আমার মুখের কাছে হাওয়াটা লাগে। আর এতে সেসব কিছু নেই। আর আগে যখন আমি ডিউক চালাতাম তাতেও কিছু ছিল না, তো তাতে হেলমেট অলমোস্ট সাইলেন্ট থাকতো। তো আজকে আমি ওটাই টেস্ট করতে বেরিয়েছি যে ওটা বাইকের জন্য হচ্ছে না আমার হেলমেটের জন্য। যদিও চিন কার্টন তো লাগিয়েছি, তো অবভিয়াসলি রেজাল্ট তো একটু ভালো পাওয়ারই কথা। তো এখানেও আমি দেখবো 60 স্পিড বা 70-70-তে উঠবে কি আমি জানি না, 60 স্পিড পর্যন্ত গিয়ে দেখবো যে ঠিকঠাক হচ্ছে কি না। এখন তো আছি 30 স্পিডে, আর কিছুদিন আগে পর্যন্ত ওই মিটারটা খারাপ ছিল। ভাগ্য ভালো এটা এখন ঠিক করানো পর আমি এটা টেস্ট করতে বেরিয়েছি, নাহলে তো আমি বুঝতেই পারতাম না স্পিড কত চলছে। যাই হোক, এখন 40 স্পিডে আছি। 40 স্পিডেতে তো আমি হেলমেটের ভিতর কোনো রকমের উইন্ড নয়েজ পাচ্ছি না। 50 স্পিডেতেও হেলমেট অলমোস্ট পুরো শান্ত, কোনো উইন্ড নয়েজ নেই, কিছু নেই, কোনো ভ্যার ভ্যার ভুর ভুর কিছুই পাচ্ছি না। এবার বাড়িতে গিয়ে এডিট করার সময় যদিও বুঝতে পারবো যে ঠিকঠাক হচ্ছে কি না। এই 60 টাচ করতে চলেছি, এখন স্পিড 60 কিলোমিটার/আওয়ার। হেলমেটের ভিতরে উইন্ড নয়েজ পাচ্ছি, কিন্তু সেটা জাস্ট শোঁ আওয়াজটা পাচ্ছি। কিন্তু ওই তো আমার টার্গেট 70 স্পিড, এখন আমি 60 স্পিডে যাচ্ছি। ইভেন এটা আমি বাইকের ইঞ্জিনের আওয়াজ পর্যন্ত শুনতে পাচ্ছি এই মুহূর্তে, কিন্তু হিমালয়ানে তো 60 স্পিডের পর থেকে আওয়াজ শোনাই যেত না, এত উইন্ড নয়েজ হতো। এখন আমি যাচ্ছি 75 স্পিডে অ্যাপ্রক্স। তো দেখা যায় 80 টাচ করতে পারি কিনা। আমি 80 স্পিড টাচ করে ফেলেছি। তো 80 স্পিডে আমি এখানে পুরো সুন্দর সাউন্ড পাচ্ছি, মানে উইন্ড নয়েজ পাচ্ছি, অপরাধ কম, হিমালয়ানের থেকে তো অনেক কম। 80+ স্পিড এখন। ওই তুমি বাঁশও এখন করো না, আমাকে তুমি বাঁশ দিও না। যেটা ভেবেছিলাম সেটাই, বাইকের উইং রিফ্লেক্টরটাই মেইন প্রবলেম। কারণ লাস্ট টেস্ট থেকে বুঝতেই পারছো যে নর্মাল কমিউটার বাইকে, মানে যাতে উইং রিফ্লেক্টর নেই, সেই বাইকেতে অ্যাপ্রক্স 80 কিলোমিটার/আওয়ারেতেও সাউন্ড যথেষ্ট ইউজেবল। তাই মোরাল অফ দ্য স্টোরি, আমার হিমালয়ানের উইং ডিফ্লেক্টরই হচ্ছে মেন কালপ্রিট। তো এখন আমার কাছে দুটো অপশন আছে। আমি তো চাই উইন্ড ডিফ্লেক্টরটা খুলে দিতে, কারণ আমার হিমালয়ানের উইদাউট ওই উইন্ড ডিফ্লেক্টর নেকেড লুকটা ভীষণ পছন্দ। আর কিন্তু প্রবলেম হচ্ছে ওই উইন্ড ডিফ্লেক্টরটার পিছনে হিমালয়ানের যে মিটারগুলো আছে সেই মিটারের কানেক্টারটা রয়েছে। তাই আমি শোরুমে মানে সার্ভিস সেন্টারে গিয়ে জিজ্ঞাসা করবো যে যদি উইন্ড ডিফ্লেক্টরটা খুলে দেওয়া হয় তাতে কোনো প্রবলেম আসতে পারেনি। যদি বলে কোনো প্রবলেম নেই অ্যান্ড ওয়েল অ্যান্ড গুড, আমি সঙ্গে সঙ্গে উইন্ড ডিফ্লেক্টর খুলে দেবো। আর উইন্ড ডিফ্লেক্টরের কোনো প্রয়োজন নেই, কারণ ওটা আমার দেখতেও খুব একটা ভালো লাগছে না। আর যদি বলে হ্যাঁ প্রবলেম হতে পারে, দেন আমার কাছে অন্য একটা যেটা রাস্তা আছে, কারণ এখানে ছোটো উইন্ড ডিফ্লেক্টর তো আমি কোথাও খুঁজে পেলাম না। তো সেকেন্ড যে আমার কাছে ওয়েটা আছে সেটা হচ্ছে আমি আর একটা উইন্ড ডিফ্লেক্টরের অর্ডার করবো, সেইটাকে আমি আমার যতটা দরকার ততটাতে কেটে নেবো, কেটে নিয়ে সেই ছোটো উইন্ড ডিফ্লেক্টর করে সেটাকে আমি বাইকেতে ইনস্টল করবো। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা করবো। এবার কোনটা করা যায় সেটা সার্ভিস সেন্টারে গিয়ে জানতে পারবো।
বা তোমার নেক্সট ভিডিওতে তো দেখতে পেয়েই যাবে যে আমি কী করেছি, উইন্ড ডিফ্লেক্টার খোলা আছে না ছোটো উইন্ড ডিফ্লেক্টার লাগানো আছে। তো আশা করি তারপর থেকে সব কিছু সুন্দরভাবে চলবে, মানে সমস্ত সাউন্ড ঠিকঠাক থাকবে। আর এই সেট আপটা কেমন লাগছে জানিও, কারণ বুঝতেই পারছি আমরা নতুন ধরনের সেট আপ করার চেষ্টা করেছি। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে অন্য কোনো জায়গায়।